আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে সকালবেলা, প্রায় হচ্ছে গিয়ে 9:30টার মতো হয়তো বা বাজে। ঠিক আছে, দাঁড়ান আমি একটু দেখি। হ্যাঁ, 9:40 বাজে। আজকে আমার ছাগলরা ঘুম থেকে উঠেছে 8:30টার পরে। তো এসে আমি হচ্ছে গিয়ে কয়েকটা ছাগলকে আজকে কৃমির ওষুধ খাওয়াইছি। ঠিক আছে, আপনারা বলতে পারেন যে দেড় মাস আগে তো একবার খাওয়ালেন। হ্যাঁ, সবাইকে খাওয়াই নাই, কয়েকটা ছাগলকে খাওয়াইছি। কারণ হচ্ছে ওদের পায়খানার সাথে আমি কৃমি পড়তে দেখছি। আর সেই সাথে দেখেন, যদি কৃমির ওষুধটা কাজ করে যায় তাহলে আপনার ছাগলের শরীরটা হবে একদম মসৃণ। যেমন যে এই ছাগলটা, ঠিক আছে, এই ছাগলটা দেখেন, শরীরটা দেখেন একদম চিলচিল করতেছে। তো এমন একটা মসৃণ একটা ভাব হবে। ঠিক আছে, এর বয়স হচ্ছে 4.5 মাস। তো এই দেখেন অরে বোনেটা, এর শরীরটা দেখেন কিরকম উস্কো খুস্কোর মতো একটু লোমগুলা। ঠিক আছে, মানে এর ভিতরে কৃমির সংক্রমণ আছে। আর সেই সাথে হচ্ছে কি ওর পায়খানার সাথে আমি কৃমি পড়তে দেখছি। তো এরকম যে আরেকটা হচ্ছে গিয়ে এই যে আমার রোজিনা। হ্যাঁ, এই যে রোজিনা, ওরও এই জায়গাটায় এখনো উস্কো খুস্কো আছে, ওরও পায়খানার সাথে আমি কৃমি পড়তে দেখছি। তো এরকম 3-4টা ছাগলকে ধরে আমি আজকে কৃমির ওষুধ খাইয়েছি। তো নর্মালি আমি বেলের সাথে মেখে খাইয়ে দিই। তো আমাদের গাছে এবারও মাশাল্লাহ বেশ কয়েকটা বেল আসছে, কিন্তু হচ্ছে গিয়ে সব বেল পড়ে যাচ্ছে। আর আমাদের স্টকে যা বেল ছিল তা শেষ। তো আজকে আমি কলার সাথে মেখে খাইয়ে দিয়েছি। তো কলা যেহেতু মিষ্টি, তো এরা হচ্ছে গিয়ে খেয়ে ফেলছে। আর এখানে আমার আম্মু হচ্ছে গিয়ে এই যে ছাগলের জন্য রশি বানাইতেছে। এই যে কোকোর রশিটা হয়ে গেছে, যে পেস্টটা খুলে গেছে। তো এটা যখন আমরা বাঁধি, ওইটা মানে এর ভিতরে হাত ঢুকাই দেয়, করে ফেলে, যার জন্য হচ্ছে গিয়ে আম্মু রশি বানাইতেছে। রশি করে দিব। আর একটা জিনিস, কেচি যেহেতু নিয়ে আসছি, রোজিনার এগুলা কাইটে দিব। হ্যাঁ, আমাদের এদিকে মাজার আছে একটা। ঠিক আছে, ওইখানে মাজারের পাগলিদের চুল এরকম জটা জটা থাকে। হ্যাঁ, এখানে দেখেন এই যে জটা, এখানে হয়তো বা যে হয়েছে রাম ছাগলের মতো। তো মাজারের পাগলিদের ওইখানে মানে দেখা যায় যে চুলে জট লাগছে। তো ওরকম হচ্ছে ওরে যে এই জায়গাটায় জট লাগছে, মানে যে এদিকের এক্সট্রা লোম, সেই সাথে হচ্ছে গিয়ে যে দিক দিয়ে হয়তো বা মলটল আসছে সবকিছু, আর এখানে লোম উঠছে। তো কেচি যখন নিয়ে আসছি দড়ি বানানোর জন্য, এগুলা এখন কেটে ছেটে ঠিক করে দিব। আর সবগুলা মাশাআল্লাহ এমনি ঠিক আছে। তো ওর হচ্ছে এই কাহিনীটা ঘটছে। তো আমার আম্মু এই নাপিতের কাজটা করতেছে, ওর এই জট কাটতেছে। তো এই হচ্ছে বিষয়, এই তো কেটে ফেলছে। আর হচ্ছে গিয়ে এটা এখন সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেহেতু আজকে একটু ক্রিমের ওষুধ দেওয়া হয়েছে, তো দেখতেও মাশাল্লাহ সুন্দর হয়ে যাবে। এখানে ভালোই লাগছে, খারাপ না এখন। এখন ওই জিনিসটা চলে গেছে। তো এই হচ্ছে বিষয়। এই তো দেখতে থাকেন আজকে সারাদিন কি করি না করি। তো খাবার এখন দিব না, খাবার দিব একটু লেটে। তো আম্মুকে একটু হেল্প করি ওই যে দড়িটা বানানোর জন্য। তো ভিউয়ার্স, এই তো সুন্দর করে আমরা একটা দড়ি লাগিয়ে দিচ্ছি ওর গলায়। হ্যাঁ, দড়িটা সুন্দর। এবার এরকম ধরনের দড়ি কিনে আনছি। তো এগুলো আর কি প্যাচ খোলার কোনো সম্ভাবনা নাই। গতবার যেটা কিনছিলাম ওটা প্যাচ খুলে যায়। ওইটাই যে এদেরও লাগানো আছে, এখনো নষ্ট হয় নাই। নষ্ট না হইলে কেন খুলবো, নষ্ট হোক পরে খুলে দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে কি আমার কোকন। আর হচ্ছে কি, এই যে এখন যেহেতু বর্ষাকাল না, এখন তো আসলে খাওয়া দাওয়া আসলে একটু কষ্টই ছাগলের জন্য। ঘাস খাইতে যাচ্ছে না, শুধু আমি সাইলেস আর ভুসি আর দানা খাবার এর উপরেই, মানে খিচুড়িটা এর উপরেই নির্ভর করতেছি। ঘাস 2বার দিচ্ছি দিনে, কিন্তু হচ্ছে গিয়ে ফেলতেছে, শুধু নষ্ট করতেছে। তো মোটামুটি সাইলেসটা পুরোপুরি খাচ্ছে আর কি। হ্যাঁ, তো সাইলেসটাই আসলে এখন মেন ভরসা, সেই সাথে ভুসি আর হচ্ছে গিয়ে দানা খাবার। তো এই হচ্ছে বিষয়। এখন খাবার দিচ্ছি, আর একটু পরে দিব, আর 1 ঘন্টা পরে দিব। যেহেতু 9টার দিকে আমি ওদের কৃমিনাশক ওষুধ দিয়েছিলাম কয়েকজনকে, তো সবাইকে একবারেই 10:30 11টার দিকে খাবার দিব। আর সেই সাথে যে এই বাচ্চাটাকে ফিডার খাওয়ালাম। ফিডারে আমি একটু জিঙ্ক মিশিয়ে দিয়েছিলাম, টুকিটাকি মেডিসিন দিয়েছিলাম মিশিয়ে। যেহেতু হচ্ছে গিয়ে একটু দুর্বল, হ্যাঁ, ওর মার দুধটা ও পায় না। আমি যখন ছাদে থাকি, আম্মু যখন ছাদে থাকে, তখন আমরা চেষ্টা করি বাকি বাচ্চা দুইটাকে ধরে রেখে ওকে খাওয়ানোর। হ্যাঁ, আর যখন না থাকি দেখা যায় এরকম করে খাওয়াতে গেলে দিনে 1 থেকে 2 বার পায়। হ্যাঁ, তো আর ও হচ্ছে গিয়ে সাইজেও একটু ছোট, ওই যে ছোট্টটা। তো যাই হোক, ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো ওকে 1 ফিডার করে ফিডারও দিচ্ছি গতকালকে থেকে। তো এখন হচ্ছে গিয়ে দেখি কি ফিডারটা খাওয়ানোর পর সাথে একটু জিং টিং দেওয়াতে ও মানে ওর অ্যাক্টিভিটি আর একটু মানে ভালো, মানে মুভমেন্ট আরও ভালো। তো এখন রেস্ট করতেছে ফিডার খেয়ে, কারণ কেউই কিচ্ছু খায় নাই, শুধুমাত্র ওরই খাওয়া হয়েছে একমাত্র। আর এই ছোট বাচ্চাদেরও কৃমির ওষুধ ইনশাল্লাহ আগামী মাসে দিব। 3 মাস যখন পূর্ণ হবে তখন দিব। আমি 3 মাসের আগে এদের আর কি কৃমির ওষুধ
দেই না, তো অনেকে 1 মাস বয়সে দেন, যে যেটা ভালো মনে করেন আর কি, তো আমি ওভাবেই দেই। তো ভিউয়ার্স 11টা বাজে, ওরাও প্রচণ্ড ক্ষুধা লেগেছিল ওদের, তো ওদেরকে ফার্স্টে ভুসি খাইয়ে সাইলেন্স দিয়ে দিছে, আমি নিচে চলে যাব। আর সেই সাথে বলে যাই যে হচ্ছে গতবার আমি এদের প্যারা ক্লিয়ার খাইয়েছিলাম, তো এইবার হচ্ছে গিয়ে আমি লিজল 4 দিয়েছি, ঠিক আছে? তো লিজল 4 দিয়েছি। আর হচ্ছে গিয়ে প্যারা ক্লিয়ারে আমার কাছে সবচেয়ে ভালো কৃমিনাশক মনে হয়, কিন্তু প্রতিবার আসলে চেঞ্জ করে কৃমিনাশক দেওয়াটাই বেটার, যেহেতু গত 2বার আমি প্যারা ক্লিয়ার দিয়েছি, এই জন্য হয়তো বা এবার হচ্ছে কৃমি সংক্রমণটা ভালোভাবে আমার খামার থেকে যায়নি। হ্যাঁ, গ্রুপ চেঞ্জ করে দিলে প্রতিবার তাহলে হচ্ছে গিয়ে ওষুধটা কার্যকরী হয়, তো সেজন্য এবার আর কি লিজল 4 দিলাম। আর প্যারা ক্লিয়ার এগুলো কিন্তু অবশ্যই গাভীন ছাগলকে দিবেন না, ঠিক আছে? এটা কিন্তু প্রেগনেন্সি সেফ না। হ্যাঁ, আমি বারবার বলে দিলাম, এটা কিন্তু প্রেগনেন্সি সেফ না, প্যারা ক্লিয়ার গাভীন ছাগলকে দিবেন না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আমার এই ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।